ভোলা মাছ। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু সুন্দরবন চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর এখন বেরিয়ে পড়েছি বসি বেতে। তো আমাদের কাছে গ্রাপি ছিল না, গ্রাপিটা আজকে নিয়ে নিলাম। তো চলুন মাছ ধরতে। বন্ধুরা আমরা চলে এসেছি নৌকাতে, আর নৌকাতে এসে জাল কাটা শুরু করে দিয়েছি। এই যে নিয়ে এসছি হরিণা চিংড়ি, এই চিংড়ি দিয়েই চার হচ্ছে আজকে, আর এটা দিয়েই পাতা হবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের এই বড়শি পাতা আর কি মাছ হচ্ছে সমস্তটাই আপনাদের দেখাবো ডিটেলসে, আপনারা দেখতে থাকুন। এখন ওই ফেলবো, আমাদের চার গাতা হয়ে গেছে অলরেডি। ফেলা শুরু করলাম। ওই যে গ্রাফিক দড়ি বেঁধে গেছে, দেখো। হ্যাঁ দিচ্ছি। আরে ছোটটা কোনো সমস্যা নেই। তুফান বৃষ্টি ওই যে এসে গেছে না? সাদা হয়ে গেছে ওদিকে, বৃষ্টি চলে আসছে আমাদের কাছে। বন্ধুরা ঝড়ের মধ্যে, বর্ষা ঝড় হচ্ছে, তার মধ্যে বর্ষা বেলানো চলছে আমাদের। বিশাল ঝড় বর্ষা শুরু হয়ে গেছে, ওয়েদার প্রচুর খারাপ। শেষে হয়ে যাওয়ার পথে আমাদের এখন শেষ হয়ে যাবে বসিটা দেওয়া, বুঝতেই পাচ্ছেন। আর বসি এত ভীষণ রিক্সে চলে, কারণ এটা দেওয়া। ছোলটা আগে দিস, শেষ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ গ্রাফি দিতে বন্ধুরা গ্রাফি পড়ে গেল। আর আগের দিন গ্রাফি না থাকাতে ভীষণ প্রবলেমে পড়ে গেছিলাম। শেষ বন্ধুরা, এই যে এবার ধর ওই টানে নিয়ে যাচ্ছে, দেখো চলে গেল। বন্ধুরা ছোলদড়ি আমাদের চলে গেছে, আমরা এখন ঘাটে চলে যাব। এই যে আকাশের অবস্থা দেখুন, সবাই এখানে আছে। বন্ধুরা সকালবেলা বসি ফেলে গেছিলাম, আর এখন বসি তুলতে এসেছি। প্রায় বেলা ডুবে যাওয়ার মতো হয়ে গেছে, আর এখন বসিটা তুলবো। আর এই যে আমাদের ছোল, আর এই ছোলটা ধরবো। প্রায় চলে এসেছি কাছাকাছি। ছোল ধরে তুলে দেখি কি বাদে, যা বাদে আপনাদেরকে সবই দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখানে যে আমাদের দাদা ওরা এসছে, সবাই এসছে, এই দাদারাও এসছে, দেখবে কিভাবে মাছ ধরা যায়। তো সমস্তটাই দেখাবো, আর এই দাদারাও এনজয় নেবে, সবাই মিলেই করবো। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দিদিও পরিষ্কার তো বন্ধুরা আমরা ছোল হাতে পেয়ে গেছি, এবার টানবো। দেখা যাক কত বাদে। গ্রাফি টান করেছি, কক করে কি? হ্যাঁ বলেছিলাম, ওই ধরে এবার ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে। তুমি করো বন্ধুরা, এটা কি গড়ি বেঁধে গেছে? গেরাবিতে গুড়ি বাঁধিছে। এই রাজু ধর, আমি পাচ্ছি না। ছাড়া গুড়ি বাঁধে গেছি। হ্যাঁ গ্রাফিতে কি বাঁধালে? গুড়ি বাঁধে গেছি। গুড়ি ও দম লেগে গেছে। অনেক বড় গুড়ি না? ভোলা মাছ এখানে বসে বন্ধুরা, দ্বিতীয় বর্ষিতে ভোলা মাছ। পেয়ে গেছি একদম। দ্বিতীয় বর্ষিতে বড় গুড়ি বেঁধে গেছিল গ্রাফির সাথে। দ্বিতীয় বর্ষিতে ভোলা মাছ সকালে দেওয়া। এই তো মাছ। ট্যাংরা। বললাম না, ট্যাংরা টানে অনেক দূর দিয়ে মাটিতে, যখনই মাটি কাটে উঠে যায় তখন ছাড়া।
কথা চল চল দাদা চল কথা বসে দাও ট্যাংরা মাটি ছেড়ে দিলে মোটামুটি শুনে মনে করবে আমাদের উঠতেছে ভোলা ভোলা মাছ বলা মাছ ভোলা মাছ ভোলা মাছ এই চলে গেল ধরো ধরো আটটা আছে একটা আছে আটটা আছে ওই ওই যে ভোলা আর একটা ভোলা আছে ভোলা মাছটা চলে গেল গো খেঁচা টান দেয় কেউ আস্তে আস্তে খেঁচা টান দিতে গেলে তাপসের গল্পটা শুনুন তুমি দাদা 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 বসেগুলি খুব জোরে টান দেয়নি দাদা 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 বসেগুলি ছিল কোনো মতে বন্ধুরা বিরাজ উঠে গেছে আমাদের গ্রাফি উঠে গেছে আর এই ঝোল আমরা মাছ খুব বেশি একটা পাইনি তো যা পাইছি আপনাদেরকে দেখাবো তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি আমাদের বড়শি তো তোলা হয়ে গেছে আপনারা দেখলেন বড়শি পেতেছিলাম আশাও করেছিলাম মাছ পাওয়ার তো তেমন কিছু মাছ হয়নি আজকে তো যা পেয়েছি আপনারা দেখতে পেলেন সব কিছু তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থাকুন আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছেন তারা সবসময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে কারণ এরপরে আমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে তো এখন ঘাটে গিয়ে আপনাদের দেখাবো কতটা মাছ পেলাম দাদারা তো আমাদের সাথে ঘুরতে আসছে দাদারাও খুব আশা করে এসেছিল মাছ তোলা দেখবে তো বেশি মাছ পেলে বেশি একটু আনন্দ লাগতো দাদাদেরও লাগতো আর আমাদেরও ভীষণ আনন্দ লাগতো তাহলে কিছু করার নেই আসলে এই মাছটা তো কারোর হাতের নয় যেটা পেয়েছি এটা নিয়ে খুশি হতে হবে আবার নেক্সট টাইম দেখা যাবে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন তো বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি তো যে আশা করে আমি পেতেছিলাম তো ততটা ভালো হয়নি মাছ এই হলো 4-5 পিস তো আশা করেছিলাম আরও মাছ হবে আপনারা বুঝতেই পারছেন মাছটা আজকে বেশি হয়নি আর এটা নিয়েই এখন সন্তুষ্ট হতে হবে আসলে এটা আমাদের হাতে নয় যেটা মা দেবে সেটা নিয়েই থাকতে হবে তো আর কি বলবো আজকের ভিডিও এখানেই পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করুন ভালো থাকুন সুস্থ থাকুন টাটা বাই বাই চলো অনেক লোক এসেছিল মাছ দেখার জন্য কিন্তু মাছ দেখাতে পারলাম না আমাদেরও ততটা ভালো লাগছে না